জানো দিদি, বিয়ের আগে ছেলেটা আমার কত মা ভক্ত ছিল, কথায় কথায় শুধু মা মা মা, মা ছাড়া কোনো কথা ছিল না। আর এখন বইয়ের কথায় একবারও মা বলে ডাকে না। বইয়ের উস্কানে শুনে শুনে ছেলেটা আমার শেষ হয়ে গেল। ওই মেয়ে নিশ্চয় কোনো মন্ত্রপুত জল খাইয়েছে আমার ছেলেকে, নইলে আমার ছেলে এতটা পাল্টে যাওয়ার নয়। মাকে ছাড়া যার একটুও ঘুম আসতো না, সেই ছেলে মাকে কি করে ভুলে যায় তুমি বলো তো দিদি, তুমিই বলো। আমার কষ্ট আমি আর সহ্য করতে পারছি না দিদি, আমি আর পাচ্ছি না। বাবুটা আমার পাল্টে গেল, ওই মেয়েকে আনার পর থেকেই আমার বাবুটা এমন হয়ে গেল। আগে এরম ছিল না দিদি, আগে কত ভালো ছিল, তুমি তো দেখেছো বলো, সব সময় কেমন মা মা করতো। আমি আর পাচ্ছি না এত কষ্ট সহ্য করতে দিদি, বড় কষ্ট হয় এ মনে। সারাদিনে একবার তো মা বলে ডাকবি, একবারও ডাকে না দিদি জানো। ওই মেয়ে আমার ছেলের জীবনটা পুরো নষ্ট করে দিল দিদি, পুরো নষ্ট করে দিল। ওকে আর শান্তিতে বাঁচতে দেবে না, তুমি দেখবে ওকে আর শান্তিতে বাঁচতে দেবে না। একটা কাজও মেয়েটা ঠিক করে করে না, শুধু খায় আর ঘুমায়। কি যে হবে, আমার বাবুটা কেমন মেয়ে আনলো ভগবান। এই কষ্ট আমি আর চোখে দেখতে পারি না। মরণ হলেও তো হয়, মরণও যে হয় না আমার। নিজের পায়ে বাবুটা আমার নিজে কুড়ুল মেরেছে, আমি আর কি করবো বলো তো দিদি। আমি কিছু বলতে গেলে খ্যাক করে উঠবে, পছন্দের মেয়ে বলে কথা, আমি কিছু বলতে পারি বলো? কিছু বললে আমার সঙ্গে আর কোনো সম্পর্কই রাখবে না। বুঝবে একদিন, ঠিকই বুঝবে, এই মায়ের কষ্টটা ঠিকই বুঝবে। মায়ের কথাগুলো যে ভুল ছিল না, একদিন বুঝতে পারবে, তুমি দেখে নিও দিদি, একদিন বুঝতে পারবে। আমি না বেঁচে থাকলেও তুমি তো দেখতে পাবে বলো। আমি আর কিচ্ছু বলবো না, আমি আজীবন চুপ করেছিলাম, চুপচাপই থাকবো। ওরা ওদের যা পারে করুক, যা ভালো বুঝে তাই করুক, আমি আর কিচ্ছু বলবো না। আমার বাবুটাকে আমার কাছ থেকে কাড়িয়ে নিল দিদি, আমার জীবনটা পুরো এলোমেলো হয়ে গেল।